গুড মর্নিং বন্ধুরা, আমি নিবেদিতা। আমার বিএনডি সিম্পল ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি তো খুব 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 ভালো আছি। কদিন মনটা খারাপ ছিল বাপের বাড়ি থেকে চলে আসার পর। তোমরা তো সবাই জানো বাপের বাড়ি থেকে আসার পর প্রতিটা মেয়েরই মন খারাপ হয়। আমারও সেরমই ছিল, কিন্তু কি করব, এখানেই সারা জীবন থাকতে হবে। তাই এখানটাই আমার আগে নিজের বাড়ি আর কি। তো মানিয়ে নিয়েছি যে মন খারাপ করে কোনো লাভ হবে না। আর এই দেখো সকাল থেকে সব কিছু কাজকর্মই হয়ে গেছে। ও বিকাশ কাজেও চলে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে বললো, সে কারণে সকালে টিফিনটা নিয়ে যায়নি। আর আমাকে তাড়াহুড়ো করে টিফিনটা বানাতেও হলো না, তাই ধীর সুস্থিরে তোমাদের সামনে এসে কথা বলছি। এখন বাজে 9:30, 9:30 পেরিয়ে গেছে। ওই দেখো 40 হয়ে গেছে। আর আমার মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করে, আজকে তো সানডে, তাই ও আর পড়তে বসবে না। আর ওর আন্টিও পড়াতে আসবে না। ওর আন্টি পড়াতে আসবে না, কালকে বিকেলেই পড়িয়ে গেল। আর যা হোম টাস্ক দিয়ে গেছে ওইগুলো আমি বাড়িতে করিয়ে রাখবো, তাহলে কাল সন্ধ্যাবেলার দিকটা আমার একটু সুবিধা হয় যদি কোথাও ফেরোই। আর এই দেখো সব কাজই হয়ে গেছে, শুধু বিছানা তোলাটা পড়ে আছে। বিছানাটাই পড়েছিল, এখন বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর আজকে একদম রোদ্দুর বেরোয় না, প্রচুর মেঘ। অনেক কিছু জামা কাপড় কেচেওছি, মেলেও এসেছি। আপাতত জলটা ঝরে যাক, নাহলে আবার বৃষ্টি এসে গেলে আর তো বলার কথা নেই। ঠিক আছে, চলো সমস্ত কাজবাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। গুছিয়েই নিলাম অনেক যুদ্ধের পর। বিছানা গোছানো সবার পক্ষে কি জানি না, আমার পক্ষে খুব বোরিং কাজ বিছানা গোছানোটা। তা বিকাশও মাঝে মাঝে গুছিয়ে দেয় ও বাড়িতে থাকলে। আর আজকে তো সানডে, ও থাকার কথা, কিন্তু এমার্জেন্সি কাজ তো ওই যার কারণে ও চলে গেল। আর এই দেখো একে হাত মোজা পা মোজা পরে ও ঠান্ডা রকেতে বসে বসে ওই বাপের বাড়ি থেকে সেই কুল নিয়ে এসেছিলাম, সেই ছোট্ট ছোট্ট কুলগুলো নিয়ে একটা ডিপের ভেতরে ওই যে কী ভরেছে, ওগুলো পয়সা ভরেছে, কয়েন পয়সা নিয়ে খেলছে। ও খেলছে কি, ওই যে হাত মোজা পড়েছে তো, হাত মোজা দিয়ে তো তুলতে পারছে না, ওটাই ওর খেলা। ওই নিয়েই খেলছে। চলো ও খেলুক, আজকে ওর সানডে, ওর আন্টিও ছুটি নিয়েছে। ওর তো ছুটি সপ্তাহে একটা দিন, তবু ছুটি দিই। আর ছুটি বলতে কি, ছুটি না দিলেই চলে। কারণ বলো তো কেন, কি বলো তো, ওর যে আন্টি যে হোম টাস্কগুলো দিয়ে গেছে ওগুলো ভাবছি বাড়িতে করিয়েই রাখবো। আর ছুটি দিলে হবে না। আর একবেলা ছুটি দেবো, সন্ধ্যের দিকটা ছুটি দেবো। সকালে দিয়ে করিয়ে রাখলাম হোম টাস্কগুলো, তাহলে সন্ধ্যাবেলাটা ছুটি পেয়ে গেল। আর আমারও রবিবারের দিকে একটু কোথাও বেরোলে ভালো লাগে আর কি। সারা সপ্তাহ সেই তো বাড়িতেই বসে থাকি, রবিবার দেখি সন্ধ্যাবেলা কোথাও বেরোনো যায় কি। আর যা মেঘের পরিস্থিতি, তো আবার যদি বৃষ্টি হয়ে যায় আর তো বেরোনোই হবে না। চলো একবার তোমাদের বাইরের পরিস্থিতিটা দেখাই। দেখো, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারবে না, পুরো অন্ধকার হয়ে আছে একদম। বৃষ্টিটা খালি পড়ছে না, নাহলে পুরো অন্ধকার হয়ে আছে। এই দেখো মেঘ, পুরো অন্ধকার। বৃষ্টি হয়েছিল কালকে সকালে, খুব বৃষ্টি হয়েছিল, সব শুকনো হয়ে গেছে। এইগুলো সব ভরে গেছিলো বৃষ্টিতে। চলো রান্নার দিকে চলে এসেছি। দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, মেঘ করেছে, ভালো লাগছে না বেশি দেরি করে রান্না করতে শুরু করলে। সেই জল ঘাঁটতে হবে, আর জল ঘাঁটলেই ঠান্ডা লাগবে। এই যে আলু ভাজা হচ্ছে, আর মেয়েও আজকে টিফিন করে না এখন, এই যে ম্যাগি হচ্ছে ওর জন্য। আজকে মাংস হবে, রবিবার, সেই কারণে এই যে মাংসর আলুটা ভেজে নিয়েছি। এখানে মাংসের জন্য এই যে মশলা করে রেখেছি। টমেটোটা এখনও কাটানো হয়নি, টমেটোটা কাটবো। আর আদা রসুনটা বেটেছিলাম সেইটা, এই জলটা। আর এখানে এই যে মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলো রান্নাটা করে নিই।
আফটারনুন বন্ধুরা, কী করছো তোমরা সবাই? কারো কারো তো আবার লাঞ্চও মনে হয়ে গেছে, তাই তো? আবার কেউ কেউ রান্নাও করছো। আমারও ওখানে হয়নি লাঞ্চ আজকে, জানো তো, কারণ বিকাশ বলে গেল না যে আজকে তাড়াতাড়ি আসবে। এমনি তো সানডে কাজে যায় না, তবু আজকে গেছে, তবু বলে গেছে যে তাড়াতাড়ি চলে আসবো। তো সেই কারণে ওয়েট করছি আমরা, এখনও খাইনি আর কি। 1:30 বেজে গেছে। ওকে একবার ফোন করে দেখি যে ও যদি বলে যে 8 ঘন্টার মধ্যে কি 1 ঘন্টার মধ্যে চলে আসছি, তাহলে আমরা ওয়েট করবো, খাবো না। আর যদি বলে না আমার দেরি হবে, 3টে মতো বাজবে, তাহলে আমরা খেয়ে নেবো। কারণ মেয়েকে অত দেরি করে খাওয়ালে হবে না। আমি ঠিক আছি, কিন্তু ওকে অত দেরি করে খাওয়ালে হবে না। আর আজকে একদমই রোদ্দুর ওঠেনি সকাল থেকে, সেই তো দেখলে মেঘের ওয়েদার। একটুখানি মানে আকাশটা পরিষ্কার হয়েছিল, আবার যেইকে সেই অন্ধকার হয়ে গেছে। টিপির টিপির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। এই এখন 8 ঘন্টা হচ্ছে মানে বৃষ্টিটা একটু থেমেছে, মানে যেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল ওটা মানে বন্ধ হয়েছে আপাতত। তো ওই ছাদ থেকে একটু ঘুরে এলাম। আর আমাদের চান ফান সব হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর মেয়েকেও দেখো, ওকেও চান করিয়ে দিয়েছি। ওকেও চান করিয়ে আবার সোয়েটারটা পরিয়ে দিয়েছি, সোয়েটার ফুল প্যান্ট সবই পরিয়ে দিয়েছি, মোজা টোজা। খালি টুপিটা পরাইনি, বড় বড় চুল তো দেখতেই পাচ্ছ, চুলগুলো শুকনো হবে না, আরও ঠান্ডা লেগে যাবে ঘুরে, সেই কারণে টুপিটা পরাইনি। আর চলো ওকে ফোন করে দেখি, ও যদি বলে তাড়াতাড়ি চলে আসবো তাহলে ওয়েট করবো। আর কি বলে দেখি, আগে ফোন করি তারপর। ঠিক আছে চলো খেয়ে নিই, নাহলে আগে ওকে ফোন করে খেয়ে নিই। ওকে ফোন করেছিলাম, কি বললো বলো তো? বললো যে 2:30 পৌনে 3টে এরম মতো বাজবে আর কি, এখনও কয়েক ঘন্টার মতো কাজ আছে। তো বললো আমাদের খেয়ে নিতে, তো চলো আমরা খেয়ে নিই। আর আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এইখানে রয়েছে এই যে আলু ভাজা, আর এইখানে রয়েছে ওই যে কি বলো তো, চিকেন। আর এইখানে তো রয়েছে ভাত, আর এইখানে এই যে পাঁপড় ভেজেছি। আর চাটনি করবো বলে, কি বলো তো, আজকে চিকেনেও আমি টমেটো দিতে ভুলে গেছি, আর চাটনিও করতে ভুলে গেছি। তাড়াহুড়ো করে করলে তো এরমই হয়, সেই কারণে না আমি চাটনি করলাম, না আমি টমেটো মানে এতে দিলাম, চিকেনে দিতে পারলাম, ভুলে গেছি। তো যাই হোক, রাত্রিরে না হয় চাটনি একটু করে নেওয়া যাবে, এখন আপাতত আমি আর করছি না একার জন্য। তো চলো খেয়ে নিই আমরা। বন্ধুরা, দুপুরের পর তো তোমাদের সাথে আর কথাই হয়নি। সেই লাস্ট কথা হলো দুপুর 1:30টার সময়, খাওয়ার কিছুক্ষণ আগে। আর তারপরে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ঘুম থেকে উঠলাম, এই এখন এলো বিকাশ। আর ফোন করে বলছে কি তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু তাড়াতাড়ি আদেও আসেনি। এই 5:45টার দিকে এসছে, আর এখন দেখো কটা বাজে, উল্টো দেখাচ্ছে ঘড়িটা। 6টা, পৌনে 6টা, 6টা 25। 6টা 25 হয়েছে, ওই কিছুক্ষণ আগে এসেছে। আর আমার মেয়ে এই যে দেখো, ওর বাবা আসতে উঠে পড়েছে, ওই যে ফোন দেখছে, বিছানাতেই সোয়েটারটুকু পরিয়ে দিলাম, বসে বসে ফোন দেখছে। আর আমাদের জন্য কি এনেছে চলো দেখাই। এই যে ও নিয়ে এসছে, সেই কারণে ওকেই বললাম তুমি বের করো। ফুচকা নিয়ে এসছে। বন্ধুরা খাবে, চলে আসো। আজকে একটু বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোলাম না, মেঘের ওয়েদার ভালো নয়, টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। দুপুরের দিকে একটু থেমেছিল, আবার মানে 4টে 4:30টার দিক থেকে টিপটিপ করে পড়ছিল। আমাদের ঘরে নিবেদিতা ফুচকা বেশি ভালোবাসে, তাই জন্য আমি নিয়ে আসি। আর ওকে আমি খুবই ভালোবাসি। তুমি সবাইকে জানিয়ে দিচ্ছ। হ্যাঁ, সবাইকে জানাবো না, ভালোবাসি বলে জানাতে হবে না? বন্ধুরাও জানো যে কতটা ভালোবাসি। এই যে দেখো ফুচকা নিয়ে এসছে। মেয়ে তো মনে হয় খাবে না, ও কিন্ডার জয় বায়না করছিল, ওর বাবাকে ফোন করেই বলছিল কিন্ডার জয় নিয়ে আসতে। কিন্তু তখন বাড়ির কাছে এসে ওর বাবা ফোন করছিল, তো সেই কারণে দোকানের দিকে আবার কি রিটার্ন যাবে, সেই কারণে ওর জন্য কিছু নিয়ে আসে না, ফুচকায় নিয়ে বাড়ি চলে এসছে। আর ওর বায়না কি কিন্ডার জয় নেবে, কালকে 2টো এনে দিয়েছে, আজকে আবার বলছে আবার চাই। খালি একটা কথা বলবো তোমাদেরকে, তো চলো ফুচকাটা খেয়ে নি। দেখো ফুচকা খেয়ে ওখানে ঘুম ধরে যাচ্ছে ওর, বাইরে বৃষ্টি হচ্ছে আর ওর ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে ওর ঘুম ধরে যাচ্ছে। কটা বাজে জানো? 7:30টা বাজে। ওর মেয়ে জেগে আছে, ও ফোন দেখছে, আমি ফোন দেখছি একটু, ও ওইদিকে ওর ঘুম ধরে যাচ্ছে। সারাদিন তো খাইনি, চলো ডেকে ওকে খাইয়ে দিই, দেখি কি বলে, এখন খাবে না পরে খাবে। যদি পরে খাবে বলে তো ঠিক আছে, আর যদি এখন খেয়ে নেয় তো খেয়ে নিক গিয়ে। আর আমরা একটু দেরি করেই খাবো, কারণ 7:30টার সময় খেয়ে নিলে আবার খিদে পাবে।
আর আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে কালকে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো আর সাবধানে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।